বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। প্রজ্ঞাময় কোরআনের কসম। ইন্নাকা লামিনাল মুরসালিন। নিশ্চয়ই আপনি প্রেরিত রাসূলগণের একজন। আলা সিরাতিম মুস্তাকিম। সরল পথে প্রতিষ্ঠিত। তানজিলাল আজিজির রহিম। কোরআন পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর তরফ থেকে অবতীর্ণ। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। যাতে আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি, ফলে তারা গাফিল। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। তাদের অধিকাংশের জন্য শাস্তির বিষয় অবধারিত হয়েছে, সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আমি তাদের গর্দানে চিবুক পর্যন্ত বেড়ি পরিয়েছি।